হাইলাকান্দিৰ অসম মিজোৰাম সীমান্তত পুনৰ মিজোৰামৰ আগ্ৰাসন অসমৰ ভূমি দখলৰ চেষ্টা মিজোৰামৰ দুৰ্বৃত্তৰ ধেমাজিৰ পানবাৰীৰ অৰুণাচলী দুৰ্বৃত্তৰ আক্ৰমণত দুজন অসমীয়াৰ মৃত্যুৰ চাঞ্চল্য মাৰ নৌজাওঁতেই এইবাৰ হাইলাকান্দিৰ অসম মিজোৰাম সীমান্তত মাটি দখলৰ চেষ্টা মিজোৰ সীমান্তৱৰ্তী গল্লাচেৰা এলেকাত অসমৰ সংৰক্ষিত বনাঞ্চল এলেকাত গছ ধ্বংস কৰি জে চি বি ব্যৱহাৰ কৰি পাহাৰৰ মাটি কাটি পথ নিৰ্মাণৰ কাম আৰম্ভ কৰিছে মিজোৰামে ইয়াৰ পূৰ্বে বহুবাৰ এই এলেকাত আগ্ৰাসন চলাইছিল মিজোসকলে পুনৰ মিজোৰামৰ এনে আগ্ৰাসনৰ ফলতে এতিয়া আকৌ নিৰাপত্তাহীনতাত ভুগিছে সীমান্ত এলেকাৰ লোকসকল কাটলিচেৰা সমষ্টিৰ বিধায়ক সুজামুদ্দিন চৌধুৰীয়ে এই সীমান্ত সমস্যাৰ স্থায়ী সমাধানৰ বাবে মুখ্যমন্ত্ৰীৰ হস্তক্ষেপ দাবী কৰিছে করিমগঞ্জ লোকসভা সমষ্টির সাংসদ কৃপানাথ মল্লাই এই বিষয়টো কেন্দ্রীয় গৃহমন্ত্রীক অবগত করাই ইয়ার স্থায়ী সমাধান উলিয়ার চেষ্টা করব বলে মন্তব্য করে নাগালেন্ড সীমা সমস্যা অব্যাহত আছে মেঘালয় সীমা সমস্যা অব্যাহত আছে অরুণাচল সীমা সমস্যা অব্যাহত থাকার মাজতে পুনর্বার উগ দিছে মিজোরাম সীমা সমস্যা আগেও হয়েছিল তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট ইন্টারফেয়ার করেছিল করার পিছতে তো বন্ধ হয়েছিল যে আছে স্টেটাস কো আসি আজি আকো শুনেছো এ মানে রাস্তা বনায় আছে আগবাড়ি এইটো আকো প্রবলেম হয়ে যাব এখানে মই গম পাইছো আজি মই আমার সিএম সারের লগত কথা পাতিম আর দিল্লিতে কথা পাতিম যাতে আকো ইন্টারফেয়ার করে মানে বারে বারে এইটা হয়ে আছে মই আগত কইছিল এইটো মানে বহুত প্রবলেম হয়ে আছে এইটা পার্মানেন্টলি একটা সলিউশন নহলে দিগদার হবই মই আমার গৃহমন্ত্রী আছে মই যাম এটা আমার প্রোগ্রাম আছে প্রোগ্রামের পিছত যাবার যে হয়েছিল তা তো গোলাগুলি হয়েছিল এটাও হব পারে যদি বেশি ক্রিয়েট হয়ে যায় প্রবলেমটু এর কারণে এই পার্মানেন্ট সলিউশনের কারণে মানে চেষ্টা করি মানে আমার হোম মিনিষ্টার কম যে পার্মানেন্ট যাতে সলিউশন হোক এই মিজোরামের পরা এতিয়া রাস্তাঘাট বনাই আছে চাও ইয়াত আমার এটা গল্লাচড়া বিয়পি ক্যাম্প আছে ক্যাম্পর 100 মিটার দূরত্বত সিহতে একটা ক্যাম্প আগতেও বনাই লৈছে আর এতিয়া রাস্তা বনাই আছে আমার সাংসদর পরা ইয়াত এটা সোলার লাইটও আছে চিনাকি যে এটু অসম গভর্নমেন্টর সাংসদর পরা এটু বিতরণ হয়েছিল আজি সেইটো ঠাইত আকু রাস্তা বানাই আছে আমার মুখ্যমন্ত্রী মহোদয়ক অনুরোধ করে আছো যে আমার অসমর মাটিটু বাঁচিব লাগে অসমর মাটি বাঁচিলে আমার অসম বাঁচিব